সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতেছেন কয়েকজন পোলাফাইন, বান্দর পোলাফাইন, ওরা হচ্ছে সারাদিন গাছ ভাই। আজকে ওদেরকে একটা নিয়ে সুন্দর মজার খেলা খেলবো, মানে গাছে ওঠার প্রতিযোগিতা। তো এখন স্টার্ট হচ্ছে। আগে তাদের পরিচয়টা পেয়ে নেই। আপনার নাম কি? কি গাছ? আপনার নাম কি? ও, লেচু গাছ। এই যে পরে তোমার নাম কি? ও, তুমি আম গাছ। এরপরে তুমি জাম গাছ। তুমি আতা ফল গাছ। তুমি তুমি খাল গাছ। তুমি কোন গাছ? কলা গাছ। তুমি মেহগনি গাছ। এই যে আপনারা সবাই গাছ সবার পরিচয় পাইছেন। এখন শুরু হবে তাদেরকে নিয়ে খেলা, কে সবার আগে গাছে উঠতে পারে। প্রথম হয়েছে কি তোমার? কি কোন গাছ? লিচু গাছ। হ্যাঁ, এই দেখেন শুরু হবে। রেডি? 1 2 3 রেডি। দেখেন উঠতেছে লিচু গাছ, উঠে পড়েছে গাছে, সীমানায় চলে গেছে। উঠে পড়েছে ইয়া শেষ। লিচু গাছ এ পর্যন্ত গেছে 22 সেকেন্ডে। এখন কি আম গাছ উঠবো। রেডি গো। এই যে আম গাছ উঠতেছে দ্রুত। তার কত সেকেন্ড লাগে? উঠে পড়েছে গন্তব্যে, লক্ষ্যে। ইয়েস। আতা আম গাছ ওইখান পর্যন্ত উঠতে 15 সেকেন্ড লেগেছে। নামো। এখন পালা হচ্ছে জাম গাছ। জাম গাছ এখন উঠবে গাছে। রেডি স্টাডি গো। জাম গাছ বুকটা ফেটে গেছে মনে হয়, হাসতে উড়ে। জাম গাছ পরাজিত হয়ে গেছে, সে আর পারবে না। সে দাঁত কেলায় আসে চলে গেল। এখন গাছে উঠবে কাঁঠাল গাছ। রেডি স্টাডি গো। উঠছে কাঁঠাল গাছ, তার লক্ষ্যে একটু বাকি রয়েছে। গো গো। উঠে পড়েছে আর একটু। ইয়েস, সে উঠে পড়েছে। তার ওইখান পর্যন্ত উঠতে 25 সেকেন্ড লেগেছে। কাঁঠাল গাছর নেমে যাচ্ছে কাঁঠাল গাছ। ওকে, ফালা হয়েছে কদম গাছর। এখন কদম গাছে উঠবে। রেডি স্টাডি গো। এই যে কদম গাছ যাচ্ছে গাছে উঠতে। এই যে শুরু হয়ে গেছে। সে উপরে উঠতেছে, তার লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। গো গো। সে একটু ধীরে স্থিরে উঠতেছে। সে এখনো লক্ষ্যে পৌঁছাতে পারতেছে না, আটকে গেছে। ও, সে বলছে আর উঠতে পারে না। নেমে যাও। আচ্ছা ঠিক আছে, নেমে যাও। এখন পালা হচ্ছে মেহগনি গাছ। সে এখন গাছে উঠবে। রেডি স্টাডি গো। সে একটু দ্রুত উঠছে। মেহগনি গাছ দ্রুত উঠে গেছে এবং লক্ষ্যে পৌঁছে গেছে, এবং সে 19 সেকেন্ডে তার লক্ষ্যে পৌঁছে গেছে। হ্যাঁ, নেমে পড়ো। সর্বশেষ কলা গাছর পালা। সে কলা খাচ্ছে, কলাকে এই গাছে উঠবে। রেডি স্টাডি গো। হ্যাঁ, সে তো দ্রুত উঠে গেছে। সে মনে হয় ফার্স্ট হয়ে যাবে। সে 10 সেকেন্ডে গাছে উঠে গেছে। কলা গাছ। ওকে।